হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মন্ডল বার্ডস। অনেক দিন ধরে কোনো ভিডিও আসেনি। আজকে একটি পাখির প্রোগ্রেস এবং কিছু পাখির বিক্রি আছে, সেই সবের ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আপনাদের পাখিগুলো ভালো আছে। এখন বর্ষাকাল চলছে, তাই অনেক পাখিরই ঠান্ডা লাগছে। আমাদের পাখিগুলো কিন্তু ঠান্ডা লাগেনি, সবাই অ্যাক্টিভ আছে। এই দেখুন, এগুলোকে বলা হয় ফিশার লাভবার্ড। এগুলোকে একদম রেডি করা আছে, এরা 1 মাস পরেই ডিম দিয়ে দেবেন। আপনারা যারা ভাবছেন যে এই পাখিগুলোকে এই সিজনে পাখি নিয়ে তার থেকে ডিম বাচ্চা করবেন, এই পাখিগুলো তাদের জন্য খুব ভালো হবে। এগুলো খুব সুন্দর, অ্যাক্টিভ এবং কনফার্ম পেয়ার আছে। এই দেখুন, এগুলো হচ্ছে কনিও, যেগুলো আমাদের নেওয়া হয়েছিল। এগুলো একদম ফুল টেম এবং ডিএনএ করা আছে। এগুলোর বয়স 4.5 থেকে 5 মাস। আপনারা যদি নিতে চান 9475145245 এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আরেকবার নাম্বারটা বলে দিচ্ছি, 9475145245। এটা ওয়েস্ট বেঙ্গল, পশ্চিম মেদিনীপুর। দেখুন, পাখিগুলোর কালার খুব সুন্দর এবং অ্যাক্টিভ। আর এখানে আছে ইয়েলো সাইড। এই ইয়েলো সাইডগুলো আমাদের ঘরেরই বাচ্চা, আপনারা দেখেছেন। 4 জোড়া হয়েছে, মেল ফিমেল কনফার্ম আছে এবং ডিএনএ করা আছে। উপরটায় মেল, নিচেটায় ফিমেল, এভাবেই রাখা আছে। আপনারা যারা নিতে চান কন্ট্যাক্ট করবেন নাম্বারে। এগুলো কিন্তু খুব ভালো দেখতে। এদের বয়স 4 মাস। এদের রেড ফ্যাক্টরটা খুব ভালো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সবার সমান নয়, অনেকেরই ভালো, একদম খুব গাঢ়। এই দেখুন, ওদের মা আর বাবা আবার ডিম দিয়েছে। পাইনাপেলটা মেয়ে এবং ইয়েলো সাইডটা ছেলে। কতগুলো ডিম দিয়েছে দেখুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটু কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।